আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি রেসিপি তৈরি করে দেখাবো যেটি আপনাদের জন্য খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি শরীরের ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে তোলে। আর করোনা ভাইরাসের আবির্ভাবের এই সময়টাতে আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন সি খেতে হবে। চলুন দেখা যাক সেটি আপনি কিভাবে তৈরি করবেন। পরিমাণ মতো পানি, আদা, লেবু, এলাচ ও লং, দারচিনি, তেজপাতা, সামান্য গুড়। এবার সেটা ছেঁকে নিব। তারপর পরিবেশনের জন্য একটি কাপে নিয়ে নিচ্ছি। তারপর এতে আদা কুচি, লেবু কুচি ও পুদিনা পাতা দিয়ে পরিবেশন করব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর সবার সাথে শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।